আমাদের এই ওয়াশিং মেশিন পাকিস্তান থেকে আসছে, এই ওয়াশিং মেশিন থাইল্যান্ড থেকে আসছে, এই ওয়াশিং মেশিন মালয়েশিয়া থেকে আসছে, আমাদের হায়ার ওয়াশিং মেশিন বিভিন্ন ওয়াশিং মেশিন বিভিন্ন জায়গা থেকে আসে। গ্লোবালি নাম্বার 1 এরকম একটা ওয়াশিং মেশিন আজকে আমরা হাজির হয়ে গেছি, সেটা হলো হায়ার ব্র্যান্ডের। আপনার বডি যতদিন আছে ওয়ারেন্টি ততদিন পাবেন। একদমই আপনার মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু আপনি আপনার এই ওয়াশিং মেশিন কিন্তু আপনি চালাতে পারবেন। ফ্রন্ট লোডিং, টপ লোডিং সবই। 8 কেজি, 10 কেজি, 12 কেজিগুলো আছে। আপনার প্রতিটা পণ্যতে আমাদের কাছে 10% ডিসকাউন্ট পাবেন। এটা হলো সম্পূর্ণ ডায়মন্ডের সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন জিনিস। সারাদিন 4 বার 5 বার ইউজ করেন, আপনাকে মাসে 100 টাকাও বিল আসবে না। এবং এটা দেখেন 10 কেজি একটা ওয়াশিং মেশিন, যেটা ফুল স্মার্ট এবং মোবাইল ফোনের মাধ্যমে এটা আপনি অ্যাপসের মাধ্যমে ইউজ করা যাবে। এটা হলো 10 কেজির একটা টপ লোডিং, এটা 12 কেজির একটা টপ লোডিং। বিশাল সাইজের কম্বল যদি চান কি ওয়াশ করবেন সেটা করতে পারবেন। এখানে ডিটারজেন্ট দেওয়ার ব্যবস্থা আছে, সবচাইতে কোয়ালিটিফুল এবং এটা সম্পূর্ণ হাইড্রোলিক। আপনি এটা দিবেন, আস্তে আস্তে কিন্তু এটা নামবে। দেখেন এটা সম্পূর্ণ হাইড্রোলিক।